হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আধুনিক খামার উদ্যোক্তা এবং খামার ব্যবস্থাপনা সম্পর্কিত চ্যানেল 24-এর আমি খামারি আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি বুড়িগঙ্গা নদীর পাড়েই। আজকে আমরা অবস্থান করছি বুড়িগঙ্গা নদীর কামরাঙ্গীরচরের ক্যাটেল র্যাঞ্চ বাংলাদেশে। চলুন দেখে আসি কোরবানি উপলক্ষে তাদের প্রস্তুতিগুলি। উৎসবের খুশি নগদে বেশি, মাস জুড়ে 30% পর্যন্ত ক্যাশব্যাক বা ডিসকাউন্ট সবখানে সব জায়গায়। ভিউয়ার্স, আপনাদের কালা পাহাড়ের কথা নিশ্চয়ই মনে আছে। আজকে এই খামারে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই কিন্তু কালা পাহাড় না, কালা মানিক। এটি হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান, আর এর ওজনটা হবে 600 কেজির উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদার মধ্যে কালো, অথবা কালোর মধ্যে সাদাও বলতে পারেন, কিন্তু কালোর মধ্যে সাদা বলেই ও কালো মানিক। আর এটি হচ্ছে এই খামারের মানে সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে অন্যতম একটি গরু। দর্শক, আপনারা কালামানিককে দেখেছেন, এখন আমার সামনে দাঁড়িয়ে আছে টাইসন। এটি হচ্ছে শাহিওয়াল প্রজাতির। এর ওজন 500 কেজির ওপরে হবে। এর গায়ের রংটা অত্যন্ত সুন্দর। দেখতে পাচ্ছেন এর যে কুচটি রয়েছে সেই কুচটি একদম অত্যন্ত সুন্দর একটি কুচ, এবং এর শিংগুলি চকচক করছে। এটি হচ্ছে অনেক অনেক সুন্দর, এই খামারের একটা অনেক সুন্দর গরু এটি। আমরা এখন কথা বলবো একজন তরুণ উদ্যোক্তা এবং এই খামারের ম্যানেজিং ডিরেক্টর ফারহান মালিকের সাথে। উৎসবের খুশি নগদে বেশি, মাস জুড়ে 30% পর্যন্ত ক্যাশব্যাক বা ডিসকাউন্ট সবখানে সব জায়গায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন? জি ভাই, ভালো আছি। ভাই, আপনারা এই খামার করলেন, খামার করার পরিকল্পনাটা আসলে কোথা থেকে এলো? এটা তো অ্যাকচুয়ালি আমরা ফার্স্টে ইট ওয়াজ 2017। আমরা যে সময় এটা শখে করেছি আর কি। তো আজকে শখে করতে করতে একটা ইয়ার পাস হওয়ার পর আমরা যখন দেখি যে না, আসলে খামারটা খুব ভালো হচ্ছে, তখন অ্যাকচুয়ালি আমরা এটাকে বিজনেসে ট্রান্সফর্ম করার চিন্তাভাবনা করি। খামারের যে এই পরিকল্পনাটা ছিল, এই পরিকল্পনা থেকে কিভাবে অ্যাক্টিভিটিসগুলোকে গুছিয়ে আনলেন? অ্যাকচুয়ালি আমরা যখন স্টার্ট করার পর ফার্স্টে আমরা 3টা গরু দিয়ে স্টার্ট করার পর আস্তে আস্তে আমরা আমাদের ডেইরিও প্রজেক্ট ছিল। তো ডেইরি প্রজেক্ট করার পর আমরা ওইখান থেকে কিছু ছোট বাছুর পাই। তো বাছুর পাওয়ার পর ওইগুলোকে নিয়ে ফার্স্টে আমাদের স্টার্ট এই ফ্যাটেনিং খামার। তো এই ফ্যাটেনিং খামার যখন আমরা একটা ইয়ার পাস হয়, তারপর আমাদের যখন বিজনেস প্রসপেক্ট আমরা খুঁজে পাই, তারপর আমরা এই খামারটাকে অ্যাকচুয়ালি বড় করি। আচ্ছা, খামার করার ক্ষেত্রে আরও তো অনেক প্রাণীর খামার করা যায়, তো খামার করার জন্য গরুকে কেন বেছে নিলেন? আসলে ছোটোবেলা থেকে আমরা যখন কোরবানিতে গরু কিনতে যেতাম তখন বাবার হাত ধরে যেতাম।
তো তখন থেকে আসলে সবারই একটা গরুর ব্যাপারে ক্রেজ, তো এই ছোটোকাল থেকে গরুর ক্রেজটা আছেই, তো তখন থেকেই আর কি স্টার্ট। তো আপনার এই খামারে কতগুলো গরু আছে বা কত কত রেঞ্জের গরু আছে, কি কি জাতের গরু আছে যদি একটু বলতেন? আমাদের দুইটা শেড আছে, একটা হলে গিয়ে পাবনা ঈশ্বরদীতে, আর একটা শেড হলে গিয়ে আমাদের ঢাকা কামরাঙ্গীরচরে। তো আমাদের পাবনার শেডে প্রায় 100 গরু আছে, আর আপনার এই শেডে আমাদের 50টার মতন গরু আছে। আর কি কি জাতের গরু আছে? এখানে আপনার মোটামুটি আমাদের দেশীয় সব জাতেরই আছে, যেরকম ফ্রিজিয়ান আছে, আমাদের সাইওয়াল আছে, আমাদের দেশাল আছে, তারপরে মিরকাদিম গরু আছে, এই সব জাতের গরুই মোটামুটি আমাদের কাছে আছে। এখানে কত ওজন থেকে, মানে সর্বনিম্ন কত ওজন থেকে হাইয়েস্ট কত ওজন বা কত রেঞ্জের গরু আছে একটু বলা যাবে কি? আমাদের সর্বনিম্ন 150 কেজি থেকে স্টার্ট করে সর্বোচ্চ 750 কেজি 800 কেজির মতন এই বছরের জন্য গরু আছে। আর দামের রেঞ্জটা? দামের সবচেয়ে দামি গরু কোনটা এই খামারে? আমাদের সবচেয়ে দামের গরু ম্যাক্সিমাম 4 লাখ থেকে 4.5 লাখ টাকার ভিতরে, আর সবচেয়ে শুরু হয় আমাদের 50,000 টাকা থেকে। তো আপনি বললেন যে আপনাদের খামারের অনেক বড় বড় গরু ছিল, সেই গরুগুলো বিক্রি হয়ে গেছে কোরবানি ঈদ যেহেতু সামনে। আচ্ছা, তো এই আপনারা যে এই খামার করলেন, তো এখানকার যে গরুগুলোকে খাবার দিয়ে থাকেন, তো সেই খাবারগুলো কোথা থেকে আসে? এগুলো আমরা নিজেরা কিছু প্রোডাকশন করি, আর তার মধ্যে আমরা যা আমাদের এক্সট্রা দরকার আমরা বাজার থেকে সংগ্রহ করি। এই খামার নিয়ে হচ্ছে আপনাদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কি? হ্যাঁ, যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, তো দেখি কতটুকু আগাতে পারি। ইচ্ছা আছে যে ঢাকার মধ্যে একটা বড় একটা খামার করব, তো দেখি এই বছর আমরা চেষ্টা করতেছি, আগামীতে হয়তো আমরা নেক্সট 200 গরু সে ঢাকার মধ্যেই করার চেষ্টা করব। অনেক তরুণরাই তারা হচ্ছে বিজনেস করতে বা খামার করতে আগ্রহী হচ্ছে। তো তরুণরা যদি খামার করতে চায় বা খামার করার ক্ষেত্রে আগ্রহী হয়, তাদেরকে উপদেশমূলক কিছু বলার আছে? আসলে তো আমি যেভাবে শিখেছি ওইভাবেই আমি বলবো। তো অ্যাকচুয়ালি হয়তো কিছু গরু নিয়ে স্টার্ট করাটা বেটার। আপনার শেডে আমরা অ্যাকচুয়ালি অনেক টাকা খরচ করে ফেলি, এই ভুলটা ফার্স্ট অফ অল না করা। সেকেন্ড অফ অল কিছু গরু নিয়ে ফার্স্টে স্টার্ট করা, আগে গরুর সব কিছু বুঝা, 1-1.5 বছর সব কিছু বুঝা, তারপরে যদি ওনারা সব কিছু বুঝে আগাতে পারে তখন আমার মনে হয় খামারটাকে বড় করা উচিত, বাট তার আগে না। দর্শক, বেলা গড়িয়ে সময় পেরিয়ে আমি দাঁড়িয়ে আছি অনুষ্ঠানের শেষ প্রান্তে। আজকে বিদায় নিব এই খামার থেকে। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন কোনো খামারে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা। উৎসবের খুশি নগদে বেশি। মাস জুড়ে 30% পর্যন্ত ক্যাশব্যাক বা ডিসকাউন্ট সবখানে সব জায়গায়।